या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु मायारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्यै नमस्तस्यै नमस्तस्यै। কষার আমার দেশ না, এই রক্তস্নাত কষাইখানা আমার দেশ না। কবিতা এখনই লেখার সময়। ইস্তেহারে, দেয়ালে, স্টেনসিলে নিজের রক্ত অশ্রু হার দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায়। তীব্রতম যন্ত্রণায় ছিন্ন ভিন্ন মুখে সন্ত্রাসের মুখোমুখি ভ্যানের হেডলাইটের ঝলসানো আলোয় স্থির দৃষ্টি রেখে এখনই কবিতা ছুঁড়ে দেওয়া যায়। 38 ও আরো যা যা আছে হত্যাকারীর কাছে সব অস্বীকার করে এখনই কবিতা পড়া যায়। লকআপের পাথরহীন কক্ষে ময়নাতদন্তের হ্যাজাক আলো কাঁপিয়ে দিয়ে হত্যাকারীর পরিচালিত বিচারালয় মিথ্যা অশিক্ষার বিদ্যায়তনে শোষণ ও ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক ও অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্তস্নাত কষাইখানা আমার দেশ না। নমস্কার। নবনীতা দেবসেনের শ্রেষ্ঠ কবিতা থেকে পড়ছি বোকা বুড়ি। বোকা বুড়ি ভেবেছিল দূরে গিয়ে বুঝি সমস্যা মীমাংসা হবে, মুক্তি পাবে সর্বনেশে নিম্নগামী পাগলাছোড়া থেকে, চলে এলো বৃদ্ধাবাসে। যেহেতু জীবনে তার দেওয়া হয়ে গেছে সব যা কিছু দাতব্য ছিল, করা হয়ে গেছে সব যা কিছু কর্তব্য ছিল, এখন বেকার, এখন উদ্বৃত্ত আয়ু, পড়ে থাকা উদ্বৃত্ত প্রত্যয়ে। জামাইটা ভালো, খুবই কটু বাক্য বলেনি কখনো। মেয়েরও তুলনা নেই, মা অন্ত পরাণ। যৌবনে বিধবা ওই মেয়ে নিয়ে পথবাসী একা দুঃসাহসে দুর্বিপাকে বহু শ্রমে মানুষ করেছে। মেয়ে খুব বোঝে সেটা। নাতি ও নাতনি দুটি আসলের সুদ, বুড়ির চন্দ্র ও সূর্য, জলবায়ু তারা। কিন্তু ভাবতে তো হবে, কোয়ার্টারে দুটি মোটে ঘর। বুড়ির এখানে মন বসেনি মোটেই। খেতে বসে রোজ বলবে বড় ফ্ল্যাট কেনা হলো বলে, গুছিয়ে রেখেছি বাস্ক, আর নয় একদিনও এখানে এই মৃত্যুর বাগানে। মেয়ে আসবে এইবার, মেয়ে এসে ঘরে নিয়ে যাবে। সেই মেয়ে এসেছিল আজ, বলেছিল কি কথা কে জানে। বোকা বুড়ি গিয়েছিল তেতলার খোলা বারান্দায়, দূর থেকে হাত নাড়বে বলে। ঘর থেকে চেয়ে দেখবে গলি দিয়ে চলে যাচ্ছে মেয়ে। হঠাৎ কি পোকা নড়লো, ঝাঁপ দিল পিচের রাস্তায়। আশ্চর্য অবোধ এরা হয়ে যায় বৃদ্ধকাল এলে। দায়িত্ববিহীন বুড়ি মেয়েটার কথাটা মোটে ভাবলো না, অথচ মেয়েটা ভালো। মার জন্য হাতে করে মিষ্টি এনেছে। নমস্কার। শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, কেউ যদি চায় পিছলে পড়ে বেগায় সে পাকড়ে ধরে। কাজের কাছে হয় বিচার, 21 টাকা দণ্ড তার। সেথায় সন্ধ্যে 6টার আগে হাঁচতে
হারে 21 দফা হাঁচিয়ে মারে। কারুর যদি কাজটি নড়ে 4টি টাকা মাসুল ধরে। কারুর যদি মুখ বাজায় 100 আনা 100 চায়। হিঁচিয়ে পিঠে মুজিয়ে ঘাট সেলাম ঠোকায় 21 বার। চলতে গিয়ে কেউ যদি চায় এদিক ওদিক ডাইনের বার। রাজার কাছে খবর ছোটে পল্টনেরা লাফিয়ে ওঠে। দুপুর রোদে খামিয়ে তার 21 হাতা জল কেলায়। যেসব লোকে পদ্য লেখে তাদের ধরে খাঁচায় রেখে কানের কাছে নানান সুরে নামতা শোনার 100 উড়ে। সামনে রেখে মুদির খাতা হিসেব কষা। দিল গড়িয়া মেজাজ করে কই বাজগুলো সব স্ফূর্তি করে বাজা। আলাপ করলেন শুধু কেমন আছো, কেমন চলছে সংসার ইত্যাদি। সে রোগ জানলার বাকে ঢুকেছি যেন কাছের দিনে ছোঁয়াচ পার হওয়া চামনিতে দিলে অত্যন্ত ছোট দু একটা জবাব দিলেই বুঝিয়ে দিলে হাতে অস্থিরতা। কেন এসব কথা এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা। আমি ছিলেন অন্য বেঞ্চিতে, বাসার জানালার পাশে তোমার সহাস্য মুখ। আজ যাই, বাড়িতে আসবেন। রোদের চিৎকারে সব শব্দ ডুবে গেল। একটু দাঁড়াও, কিংবা চলো লাইব্রেরির মাঠে। বুকের ভেতরে কেউ এই কথা বলেছিল। আমি মনে পড়া চোখে সহসা হাত ঘড়ি থেকে লাফিয়ে উঠেছি। রাস্তা, বাস, ট্রাম, রিক্সা, লোকজন ডিগবাজির মতো পার হয়ে যেন ওরাং ওটাং 4 হাত পায়ে পৌঁছে গেছি অফিসের লিফটের দরজায়। বাস স্টপে 3 মিনিট, অথচ তোমার কালো স্বপ্নে বহুক্ষণ। আমাকে ধরে বেঁচে রয়েছি কবিতা। আমি পাতালে ডুবে মরতে মরতে তোমাকে ধরে আবার ভেসে উঠেছি। আমি রাজ্য জয় করে এসো তোমার কাছে নত হয়েছি কবিতা। আমি হাজার দরজা ভালোবেসেও তোমার বন্ধ দুয়ারে মাথা ঘটেছি। কখনো এই কখনো ওর দখলে গিয়েও ফিরি তোমারই টানে কবিতা। আমাকে নাকি ভীষণ জানে সকলে, তোমার থেকে বেশি কে জানে কবিতা। আমি ভিড়ের মধ্যে ঘুরে বেড়াই, গোপন রাখি সকল শোক কবিতা। আমি শ্মশানে ফুল ঘটাবো, তাই তোমার বুকে চেয়েছি ফুল রটাতে। শুনুন, আমরা সবাই মিলে অনেক ভেবেই প্যান্টগুলো দিলাম করে ঢিলে। পরলেই প্যান্ট কোমর থেকে যেই না নেমে আসে, অমনি বোঝা চেপে ধরে 2 হাতে 2 পাশে। ওই ভাবেতেই ঘোরে ফেরে ওঠে নামে ছোটে। ফলে এই আঙুল চষার সুযোগ পায় না সে আর মোটে। শিলাতে যাওয়ার পথে ট্রেন চলেছে যখন, মায়ের কাছে বাবার কাছে করছি বকর বকর। হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ফুটে এক এক রকম নাচে। ওমা দেখো নৃত্যনাট্য। যেই বলেছিলাম, মা বকে দেয় বড্ড তোমার বেড়েতে ফাজলামি। চিড়িয়াখানার নাম জানত, আমার সেজন্য সে আদর করে দেখিয়ে দিলেন পশুরাজের কেশব। কদিন পরে চুল খসানো দেওয়াল জড়িয়ে কি ঠিক অবিকল সেই রকমের মূর্তি যেন দেখি। ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে, জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে। শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন, শোনো, থেকে বেড়াতে এলি আমার নাম কালো, তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি। আমার বাবা দোকানে কাজ করে, কুঞ্জে ওলি কুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি। সন্ধ্যাবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি। আমি তখন নবম শ্রেণী, আমি তখন
লুকিয়ে দেখাবো। বেদিমাধব বেনিমাধব এতদিন পরে সত্যি বল, সেসব কথা এখনই মনে পড়ছে। পরাণ মুখ সবুজ নালী ঘাস দুয়ার চেপে ধরে। অবনী, বাড়ি আছো? আধে ক্লীন হৃদয়ে দুর্গামী, ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি। সহসা শুনি রাতের কড়া নাড়া। অবনী, বাড়ি আছো? চলে নিজেরই করিতে গৌরব গান, নিজেরই কেবলি করি অপমান। আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলি পলি। সকল অহংকারে আমার ডুবাও চোখের জলে। নিজেরই না যেন করি প্রচার আমার আপন কাজে। তোমার ইচ্ছা করবে পূর্ণ আমার জীবন মাঝে। যাচিনি তোমার পরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি। আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্ম দলে। সকল অহংকারে আমার ডুবাও চোখের জলে। উদ্যানে ছিল বর্ষা পীড়িত ফুল, আনন্দ হই নদী। এবার আমার দ্বিতীয় কবিতা বিকর্ণ। আজকে যাজ্ঞসেনীর খুলছে শাড়ি, টানছে ধরে দুঃশাসন। দায় ছিল যার গড়ছে ওঠার, নিচু মাথায় সে 5 জন। দুর্যোধনের নগ্ন উরু, ইঙ্গিতে তার ধর্ষকাম। হস্তিনাপুর দেখছে বসে, ধ্বস্ত হতে তার সুনাম। কবি মন্দাক্রান্তা সেনের ঘর। ঘর বলতে ছায়ায় ঘেরা বাড়ি, দূর খুলে উঠোনে পা পড়ে। ঘর বলতে ফিরবো তাড়াতাড়ি, ঘর বলতে তোমায় মনে পড়ে। ঘর বলতে মাঠের পরে মাঠ, আলের ধারে রোদ মেলেছে পা। দিঘির কোলে ভাঙা শানের ঘাট, ভাত রেঁধেছে নাইতে যাবে না। ঘর বলতে সন্ধে নেমে এলে পিদিম জেনে বসবো পাশাপাশি। নিঝুম পাড়া 8টা বেজে গেলে দূরের থেকে সুন্দর এলেন বাসি। ঘর বলতে সমস্ত রাত ধরে ঘুমের চেয়েও নিবিড় ভালোবাসা। ঘর বলতে তোমায় 2 চোখ ধরে স্বপ্নগুলো কুড়িয়ে নিয়ে আসা। ঘর বলতে এসব খুঁটিনাটি, ঘর বলতে আকাশ থেকে ভূমি। একদিকে পথ ভীষণ হাঁটাহাঁটি, পথের শেষে ঘর বলতে তুমি। রয়্যাল কুইকেন বাড়িটি কখনো লাঠি রদে দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা। ভিখারির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরে রাত সব। অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদে পিষেছে। আমার দিকে তারা ফিরেও চাইবে। বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিলেন, দেখিস একদিন আমরাও। বাবা নন্দ, আমাদের দেখা হয়নি কিছুই। Together fine. Geography paper to 100. Phobia dilo Bengali টা very poorly. ছেলের মাথায় হাত রেখে মা বলবে never mind, বেঙ্গলিটা না শিখলেও চলে। বাবা বললেন, বেশ বলেছ বঙ্গমাতার জন্য। বাংলা নামে আমার মতো ওনার পাহাড় জবে বাড়ির আশেপাশে। পেরিয়ে আসা দিনগুলো সব স্মৃতির পাতায় পাতায়। থাকলে থাকা ছোট গলা পদ্ম ছড়া ছড়া। তখন ছিল শুধুই খেলা, খেলতে খেলতে পড়া। পড়ায় থাকতে দিলেই মায়ের শাসন ছিল কথা। যতই ঠাকুর শাসন করা স্বাধীন ছিলাম। ভাস্ত চোখে ফুল ফোটা এক স্বপ্ন।
হোলির লাটাই ধুলি বিকেল হলে নাথ চলিয়াছে ভিক্ষার জন্য রাস্তা চলেছে কিন্তু অজগর সাপ তার জঙ্গলে সরে আমার দুর্গা এখনো দেখছি তোমার দুর্গা অকাল বোধন 108টা ফুল আমার দুর্গা দূর থেকে দেখে চুরি তোমার দুর্গা আগমনীর গান গিরিরাজ কন্যার আমার দুর্গা ঘর দূর ভাষা বাদ ভাঙা বন্যার তোমার দুর্গা প্রতিবার আসে বাবা মার বাড়িতে আমার দুর্গা মার করে পিছে আমার খবর নেই তার হাত ধরে চন্দ্রিমার হাত ধরে তারপরে আস্তে আস্তে নিজেকে আরো ও অনেক কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়ে। নিজে আমি অন্য জায়গায় আরো যাই, এখন প্রগতি বন্দ্যোপাধ্যায়ের কাছে পড়ি এবং আমার নিজেরও একটা ছোটখাটো মানে ওই কি করবো এখানে সবাই বলছে তো করি চলো, সেইভাবেই এগিয়ে চলছি। ওর ভালোবাসায়, চন্দ্রিমার ভালোবাসায় এবং বড়দের তোমাদের সবার আশীর্বাদে যেন এইটুকুই পাই আমি, সেটাই বলবো, আর কিছুই নয়। আজকের মূল অনুষ্ঠানে আমরা ঢুকবো। তো অনুষ্ঠান শুরুর আগে আমি একটা কথা, কিভাবে কতদিন আলোর সন্ধানে একলা ঘুরে যাব আমি ভাবি। আলোর বন্দরে মেঘের করিডোরে পুরনো চোখ জানি ছিঁড়ে খাবে। মানুষ উড়ে যায়, সবই উড়ে যায়, তবুও রয়ে যায় এক দেওয়াল। খাওয়ার ইশারায় ফুলকে ভরে যাবে, কে জানি কার ছিল এই খেয়াল। পাহাড়ি বাংলোয় নিজেকে খুঁজে চলি, আমাকে ডাকি কেন দূরের গ্রাম। ওখানে যারা থাকে তারা কি কোনোদিনও খুলবে আমাদের নীলচে খাম। मेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्द्य शिरोदिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुर।